ভালো একটা টিপস বাতাবো আপনাদের সবাইকে। তো এটা হচ্ছে বাহারানের বাস কার্ড, ঠিক আছে। তো এই বাহারানের বাস কার্ডে আপনি 24 ঘন্টা জার্নি করবেন এই বাস দিয়া, বাহারানের এই কার্ডটা দিয়া শুধু আপনার জন্য 60 টাকা কাটা হবে, শুধু 60 টাকা। এই কার্ডটা থাকলে 60 টাকা। আর যদি কার্ড না থাকে আপনি ক্যাশ টাকা পে করেন, যতবার বাস উঠবেন ততবার 3 টাকা করে। আপনি 100 বার উঠলে 100 বার 3 টাকা করে কাটতে নিব, ঠিক আছে। এবার বলুন কত টাকা কাটা নেয়। আর যদি এই কার্ডটা থাকে পুরা দিনে 24 ঘন্টায় শুধু 60 টাকা কাটা নিব এই কার্ডটায়। তো এই বাহারান যারা আছেন এই কার্ডটা নেবেন সবাই, কারণ আপনার বিপদে 5 বার 6 বার 7 বার যে কোনো জায়গায় যাইতে পারেন দিনে। এই কার্ডটায় শুধু 60 টাকা কাটা নিব। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বাহারান যারা আছেন তারা সকল ভাইদের কাছে। আর সকল প্রবাসী ভাইয়াদেরকে বলি একটু লাইক শেয়ার দিবেন। আর সকল বাংলাদেশি সকল ভাইয়েরা বোনেরা বলি একটু লাইক শেয়ার দিবেন প্লিজ।